অন্তহীন পথের পথিক রবীন্দ্রনাথ যেন পথ হেঁটেছেন অরূপ রতনের সন্ধানে। সে পথের বাঁকে বাঁকে যা কিছু সঞ্চয়, তাই হয়ে উঠেছে তার সম্বল। সেই সম্বলটুকু নিয়েই সার্থক হয়েছে তার সৃজন। রিক্ত পথিকের দুর্দশা মোচনের যে স্বর্ণরথ ছুটে আসে, যাচাইয়ের কোষ্ঠী পাথরে তখন মনের যাবতীয় কৃপণতা পর্যবসিত হয় অনুশোচনায়। আমি ভিক্ষা করে ফিরতেছিলেন গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চোখে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেন এ কোন মহারাজ। আজ শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেন তবে আজ আমার দ্বারে দ্বারে ফিরিতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে। চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে। মুঠা মুঠা কুড়িয়ে নেব ভাই ভাই। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে। আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেন কালি কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরিয়ে কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনি ক্ষণকালের তরে রইল মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা। যাবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি। এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেন যে রাজ ভিখারিরে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে। তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। আমার ভাঙা পথে রাঙা ধুলায় পড়েছে পায়ের চিহ্ন। ভাঙা পথে রাঙা ধুলায় পড়েছে পায়ের চিহ্ন। তারি গলার মালা হতে পাপড়ি কোথা লুটায় ছিন্ন। ভাঙা পথে রাঙা ধুলায় পড়েছে পায়ের চিহ্ন। এলো যখন সারাটি নাই গেল চলে জানালো তাই। এমন করে আমারে হায় কে বা কাঁদা সে জন ভিন্ন। ভাঙা পথে রাঙা ধুলায় পড়েছে তার পায়ের চিহ্ন।
যে রঙিন বেশে ধরা সেদিন অবতীর্ণ তরুণ ছিল করুণ আলো পথটি ছিল কুসুম কীর্ণ বসন্ত যে রঙিন বেশে ধরা সেদিন অবতীর্ণ সেদিন খবর নিল না যে রইল বসে ঘরের মাঝে সেদিন খবর নিল না যে রইল বসে ঘরের মাঝে আজকে পথে বাহির হব বহিয়া জীবন জীর্ণ ভাঙা পথে রাঙা ফোলা পড়েছে কার পায়ের চিহ্ন তারি গলার মালা হতে পাপড়ি কোথা লুটায় ছিন্ন ভাঙা পথে রাঙা ফোলায় পড়েছে কার পায়ের চিহ্ন। বর্ষার আবহে কবি রচনা করলেন সোনার তরী, কিন্তু সে তো শুধু বর্ষার কথাই বলল না, বলে গেল জীবনের অনিবার্য পরিণতির কথা, যে কথার রেষ্টুই থেকে যায় আপন কীর্তির মতো, যাকে বহন করে সদা ভাসমান কবির সোনার তরী। গগনে গরজে মেঘ ঘন বর্ষা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খর পরশা কাটিতে কাটিতে ধান এলো বরষা একখানি ছোট ক্ষেত আমি একলা চারিদিকে বাঁকা জল করেছে খেলা পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা এপারিতে ছোট ক্ষেত আমি একলা গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনিও হারে ভরা পানি চলে যায় কোনো দিকে নাহি যায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনিও হারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বাড়িকে ভিড়াও তরি কুলিতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলিতে এসে যত চাও তত লাও তরুণী করে আর আছে আর নাই দিয়েছি ভরে এতকাল নদী কুলে যাহা লয়েছিল ভুলে সকলে দিলাম তুলে থরে বিথরে এখন আমারে লহ করুণা করে ঠাই নাই ছোট সে তরি আমারই সোনার ধানে কি আছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনু পড়ি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি ছায়া ঘনাইছে বনে বনে
যে মধুর হৃদয়ে ছিল মাখা, কাটাতে কি ভয়ে দিলি ঢাকা। যে মধুর হৃদয়ে ছিল মাখা, কাটাতে কি ভয়ে দিলি ঢাকা। বুঝিয়ে যার মনে মনে দেখা হলো তার। বুঝিয়ে যার মনে মনে দেখা হলো তার। আড়ালে আড়ালে দেয়ালে অপরায় লুকায়, দেয়ালে ছায়া ভরাইছে বনে বনে। গগনে গগনে ডাকে দেয়া ছায়া ঘনাইছে বনে বনে। সে কথা শেষ পর্যন্ত কি বলা যায়? ঘনঘোর বর্ষণ মুখরিত রাতে এক পলক চেয়ে দেখার মতো সত্য আর কি বা থাকতে পারে? তাই কবির চিরপ্রেমিক মন যেন সমস্ত সংস্কারের ঊর্ধ্বে ব্যাকুল হয়ে ওঠে তার প্রিয়ার প্রতি। এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বৈশাখ, এমনও মেঘস্বরে বাদল ঝরে ঝরে, তপনহীন ঘন তমসায় সে কথা শুনিবে নাকি গোয়া। নিভৃত নির্জন চারিধার, দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী। আকাশে জল ঝরে অনিবার, জগতে কেহ যেন নাহিয়া। সমাজে সংসার মিছে সব, মিছে এ জীবনের কলরব। কেবল আঁখি দিয়ে আঁখির সুধা পিয়ে, হৃদয় দিয়ে হৃদয় অনুভব। আধারে মিশে গেছে আর সব। বলিতে বেথিবে না নিজ কান, চমকি উঠিবে না নিজ প্রাণ। সে কথা আঁখি নীরে ভাসিয়া যাবে ধীরে, বাদল বাই তার অবসান। সে কথা ছেয়ে দিবে দুটি প্রাণ, তাহাতে এ জগতে ক্ষতিকার। নামাতে পারি যদি মনোভাব, শ্রাবণ বরিশানে কোথা গৃহকোণে দু কথা বলি যদি কাছে তার, তাহাতে আসে যাবে কি বা কাজ। আছে তো তার পরে 12 মাস, উঠিবে কত কথা কত হাস। আসিবে কত লোক কত না দুঃখ শোক, সে কথা কোনখানে পাবে নাশ। জগৎ চলে যাবে 12 মাস, ব্যাকুল বেগে আজি বকে বাই, বিজুলি থেকে থেকে চমকায়। যে কথা এই জীবনে রহিয়া গেল মনে, সে কথা আজি যেন বলা যায়। এমন ঘন ঘোর বরিশান, এমন ঘন ঘোর বরিশান। আমার নিশীথ রাতের বাদল ধারা, আমার নিশীথ রাতের বাদল ধারা। এসো হে গোপনে আমার স্বপ্ন লোকে দিয়ে
রাতের বাদল ধারা। যখন সবাই মগন ঘুমের ঘোরে নিয়োগ নিয়োগ আমার ঘুম নিয়োগ হরণ করে সবাই মগন ঘুমের ঘোরে একলা ঘরে চুমে চুমে এসো কেবল সুরে রূপে একলা ঘরে চুমে চুমে এসো কেবল সুরে রূপে দিও গো দিও গো আমার চোখের জলে দিও সারা নিশীথ রাতের বাদল ধারা। এসো হে গোপনে আমার সকল লোকে দিশাহারা নিশীথ রাতের বাদল ধারা। সময়ের আবর্তনে সেই প্রেমের হিল্লোড় চারিদিকে সমস্ত সত্তাকে যেন জাগ্রত করে এক দুর্নিবার কামনায়। গোটা বিশ্ব সংসার মতন করে কবি পান করতে উগ্রীব প্রেমামৃতের শুদ্ধতা। সেই চাওয়ায় জেগে ওঠে এক পরম উত্তরণ। আমি পরাণীর সাথে খেলিব আজকে মরণ খেলা নিশীথ বেলা সঘন বরষা গগন আধার হেরো বাড়ি ধারে কাঁদে চারিধার ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাসাই ভেলা বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রিবেলা ওগো পবনে গগনে সাগরে আজকে কি হিগল্ল দেদোল দোল পশ্চাৎ হতে হাহা করে হাসি মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি যেন এ লক্ষ যক্ষ শিশুর অট্টরোল আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল দেদোল দোল। আজ জাগিয়া উঠিয়া পরাণ আমার বসিয়া আছে বুকের কাছে থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া ধরিছে আমার পক্ষ চাপিয়া নিঠুর নিবিড়ে বন্ধন সুখে হৃদয় নাচে ত্রাসে উল্লাসে পরাণ আমার বেকুলিয়াছে বুকের কাছে। হায় এত কাল আমি রেখেছি তারে যতন ঘরে শয়ন পরে ব্যথা পাছে জাগে দুঃখ পাছে লাগে নিশিদিন তাই বহু অনুরাগে বাসর শয়ন করেছি রচন কুসুম ধরে দুয়ারে রুধিয়া রেখেছিল তারে গোপন ঘরে যতন ভরে কত সোহাগ করেছে চুম্বন করে নয়ন পাতে স্নেহের সাথে শুনাইছি তারে মাথা রাখি পাশে কত প্রিয় নাম মৃদু মধু ভাসে গুঞ্জর তান করিয়াছি গান জ্যোৎস্না রাতে যা কিছু মধুর দিয়েছিল তার দুখানি হাতে স্নেহের সাথে শেষে সুখের শয়নে শ্রান্ত পরা আলুষ রসে আবিষ বসে পরশ করিলে জাগে না সে আর কুসুমের হার লাগে গুরু ভার ঘুমে জাগরণে মিশিয়ে কাকার নিশি দিবসে বেদনাবিহীন অসার বিড়া মরমে পাশে আবেশ বসে ঢালি মধুরে মধুর মধুরে আমার হারাই বুঝি পাইনি খুঁজি বাসরের দ্বীপ নিবে নিবে আসে ব্যাকুল নয়নে হেরি চারিপাশে শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরি যে জুঝি
কাহারে খুঁজি। তাই ভেবেছি আজকে খেলিতে হইবে নূতন খেলা। রাত্রিবেলা মরণ দোলায় ধরে রশি গাছি, বসিব দুজনে বড় কাছাকাছি। ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা, আমাকে প্রাণীতে খেলিব দুজনে ঝুলানো খেলা। নিশীথ বেলা দে দোল দোল, দে দোল দোল, এ মহাসাগরে তুফান তোল। বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল, প্রিয়ারে আমার তুলেছে জাগায় প্রণয় রোল। বক্ষ শনিতে উঠিছে আমার কি হিল্লোল, ভিতরে বাহিরে থেকেছে আমার কি কল্লোল। উড়ে কুন্তল উড়ে অঞ্চল, উড়ে বনমালা বায়ু চঞ্চল। বাজে কঙ্কন বাজে কিঙ্কিণী মত্ত বোল, দে দোল দোল। প্রাণীতে আমাতে মুখোমুখি আজ, চিনি লব তোহে ছাড়ি ভয় লাজ। বক্ষে বক্ষে পরশিব তোহে ভাবি বিভোল, দে দোল দোল। স্বপ্ন টুটিয়া বাহিরেছে আজ দুটা পাগল, দে দোল দোল, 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 দে দোল দোল। পাগলা হওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। পাগলা হওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে। চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে। সেখানে অকারণে যাই ছুটে। পাগলা হওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। পাগলা হওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। ঘরের মুখে আর কি রে, কোনো দিন সে যাবে ফিরে। ঘরের মুখে আর কি রে, কোনো দিন সে যাবে ফিরে। যাবে না দেয়াল যত কেন টুটে। যাবে না পাগলা হওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। পাগলা হওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। বৃষ্টি নেশা ভরা সন্ধ্যাবেলা, কোন মনোরামে আমি ছিলাম। বৃষ্টি নেশা ভরা সন্ধ্যাবেলা, কোন মনোরামে আমি ছিলাম। আমার স্বপ্ন ঘিরে নাচে মাতাল চুটে, যত মাতাল চুটে। আমার স্বপ্ন ঘিরে নাচে মাতাল চুটে, যত মাতাল চুটে। জানা যাই তাই আজি চাইব, জানা পাই তাই কথা পাইব। জানা যাই তাই আজি চাইব, জানা পাই তাই কথা পাইব। পাবো না মরে, অসম্ভবের পায়ে মাথা কোটে। পাবো না পাগলা হওয়া
বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে পাগলা হওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে পাগল আমার মন জেগে ওঠে পাগল আমার মন জেগে ওঠে। সমস্ত চাওয়া পাওয়ার প্রান্তে কবি যখন এসে দাঁড়ান, তখনই প্রথম দেখা হয় তার পরাণ সখার সাথে, যার নিরন্তর উপস্থিতি কবিকে আগলে রেখেছে অনবরত। কিন্তু আজ যেন পরম দর্শনে স্নিগ্ধতার পরমানন্দে কবির কাছে এসে দাঁড়িয়েছেন তার জন্ম জন্মান্তরের পরাণ সখা। মনে করি এইখানে শেষ, কোথায় বা শেষ? আবার তোমার সভা হতে আসে যে আদেশ, নূতন গানে নূতন রাগে নূতন করে হৃদয় জাগে। সুরের পথে কোথা যে যাই, না পাই সে উদ্দেশ। সন্ধ্যাবেলায় সোনার আভায় মিলিয়ে নিয়ে টান, পুরবিতে শেষ করেছি যখন আমার গান। নিশীথ রাতের গভীর সুরে আবার জীবন উঠে পুরে, তখন আমার নয়নে আর রয় না নিদ্রালেশ। মনে করি এইখানে শেষ, কোথায় বা শেষ? আবার তোমার সভা হতে আসে যে আদেশ। আজি ঝড়ের রাতে তোমার অভিশাপ পরাণ সখা বন্ধু হে আমার ঝড়ের রাতে তোমার অভিশাপ পরাণ সখা বন্ধু হে আমার আকাশ কাঁদে হতাশ শাম নাই যে খুব নয়নে মম দুয়ার খুলে হে প্রিয়তম চাই যে পরাণ সখা বন্ধু হে আমার বাহিরে কিছু দেখিতে নাহি পাই তোমার পথ কোথায়
ভাবি তাই বাহিরে কিছু দেখিতে নাহি পাই, তোমার পথ কোথায় ভাবি সুদূর কোন নদীর পারে গাঢ় কোন বনের ধারে গভীর অন্ধকারে হতেছ তুমি পরাণ সখা বন্ধু হে আমার, ঝড়ের রাতে তোমার অভিশাপ পরাণ সখা বন্ধু হে নিবেদিত হলেও পরাণ। এবার আমাদের একটি কর্তব্য রয়েছে। আমার এক বন্ধু, ও এখন খুব নামী অভিনেত্রী সেজুতি, ওর মেয়ে অনেক দুর্বিপাকের মধ্যে পড়ে গিয়েছিল। রথ, উত্তর কলকাতায় প্রচণ্ড ভারী বৃষ্টি। আমার কাছে অনলাইনে শিখে ওর কবিতাতেই শেষ করব, কারণ বাচ্চা মেয়ে অনেক আশা নিয়ে এসেছে প্রথমবার। আমি তার আগে সকলের সাথে একটু আলাপ করাই। স্মরণে ছিলেন অর্ণব ভট্টাচার্য। অর্ণব আর আমার কাজ বহু বছর ধরে, প্রচুর অনেক বছর ধরে আমরা একসাথে কাজ করছি। সন্দীপ আমার ছাত্র, ওর প্রোডাকশন হাউস হয়েছে মুখোমুখি বসিবার করে একটি পডকাস্ট আমি সেটা সঞ্চালনা করি, এবং এই প্রোগ্রামের ওর সহযোগিতা রয়েছে সন্দীপ গুহ প্রোডাকশন। অনেক জয়দিদিকে নিয়েও কিছুদিন আগে একটা দারুণ কাজ করলো। ফ্রেন্ডস এফএম ছিল আমাদের রেডিও পার্টনার। আমার পাশে যিনি রয়েছেন তার কথা নতুন করে কি বলবো। আমার প্রথম দিন থেকে সাথে তো রয়েছেন সেন ভগিনী দয়, এবং সবচেয়ে বড় কথা আমার জীবনের প্রথম সিডি, তখন সিডি প্রচলন ছিল, এখন সিডি উঠে গেছে প্রায়। পিকাসো, শ্রাবণীদি তখন তার স্বত্বাধিকারী ছিলেন। আমার প্রথম সিডি প্রডিউসড বাই শ্রাবণী সেন। আমরা বহু বছর একসাথে কাজ করছি। আর এদিকে সৌরভদা রয়েছে সিনথেসাইজারে, কালকে আবার শিশির মঞ্চে দেখা হবে, ওরই অনুষ্ঠান। আর স্বপনদা রয়েছেন তালবাদ্যে, নন্দিনী সঞ্চালনায়, আমার সমস্ত ছাত্রছাত্রীরা সাউন্ডে সুরজিৎ, লাইটে অশোক তপন, এবং আমরা কি কাউকে বাদ দিয়ে যাচ্ছি? আর কে? আচ্ছা, শ্রাবণীদির জন্য একটা ছোট উপহার আছে সন্দীপ গুহ প্রোডাকশনসের তরফ থেকে, দেখো না তুমি। একটা বাদ রয়ে গেছে, সেটা হচ্ছে আপনাদের জন্য একটা জোরে থাকতালি। আপনারা না থাকলে আমরা কিচ্ছু নই। সন্দীপ গুহ প্রোডাকশনের পক্ষ